নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমার নতুন চ্যানেল মৌমিস ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকের দিনটা আমি কিভাবে শুরু করি, কোথায় যাই, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। এই দেখো আমি স্টেশনে চলে এসেছি, আর দেখতে দেখতে ট্রেনও চলে এসছে। ট্রেনে উঠে প্রথমে যাব মেন শিয়ালদা। এই দেখো শিয়ালদা চলেই এসেছি। মেন যাব আমি লালবাজার, দুটো জিনিসের জন্য। শিয়ালদাতে এখানে স্টেশনে হাঁটছি হেঁটে, এবার হেঁটে গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরবো লালবাজারের উদ্দেশ্যে। মেন যাব বরের, আজ বরের গিটার দেখব, আর বরের অফিসের একটা চেয়ার দরকার, তো চেয়ার দুটো জিনিসের জন্য মেন আমরা লালবাজারে আজকে যাচ্ছি। তো চলো দেখো, তোমাদেরকেও একটু দেখাই এই পরিবেশটা। এই শিয়ালদার স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা দিয়ে আমরা হাঁটছি, কত দোকান বাট, কত সুন্দরী দেখো পুতুলগুলো। এই দেখো হাঁটতে হাঁটতে আমরা এখানে মেন রাস্তাতে চলেও এসেছি, আর বাসও চলে এসছে। এই বাসে উঠেও পড়েছি। বাসে উঠেও ভাবলাম একটু তোমাদেরকে দেখাই এই রাস্তাটা। এই দেখো বাসে যাচ্ছি আমরা। বাসে দেখো আবার বউবাজার চলেও এলাম। এখানে অনেকবারই এসেছি বউবাজারে, তো তখন ভাবলাম একটু দেখাই এই বউবাজারে। এখানে তো শুধুই সোনা দোকান, সবাই জানো তোমরা, তাই ভাবলাম একটু দেখাই। বউবাজার পেরিয়ে যাচ্ছি, চলো আমার সাথে তোমরাও। তোমরা নিশ্চয়ই সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো আমরা এখানে ডালহৌসিতে, এখানে বাস স্ট্যান্ডে থেকে আমরা নেমেও গেলাম। প্রথমে ভাবলাম অনেকটা দুপুর হয়ে গেছে, তো ভাবলাম প্রথমে খাওয়া দাওয়াটাই করে নিই। এখানে অফিস পাড়াতে তো শুনেছি যে অনেক দোকান আছে, কম দামে অনেক ভালো খাবার পাওয়া যায়, তো আমরা চলেও এসেছি এখানে খাবারের কাছে। বর দেখো এখানে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়েও নিয়েছে, আমি ওটা খাইনি, তো বর ওটা খাচ্ছে। আমি প্রথমে একটা চা খেয়েছি, তো তোমরা তো দেখলেই। তো বর খেয়ে নিক, তারপর আমি কি খাই দেখা যাক। মোটামুটি ভালোই খাবার, কম প্রাইসের মধ্যে খুব ভালোই খাবার। তারপর আমি ভাবলাম আমি একটু রুটি খাবো, আমার ভাল লাগছিল না, তাই দেখো আমি এখানে কুলচা রুটি আর সোয়াবিন আলুর তরকারি আর আলুর দম দুটো খেয়েও নিলাম। তারপরে খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে এসে এবার আমরা যে মেন যেই জিনিসটার জন্য এসেছি, এখানে গিটার দেখতে, গিটার কিনবো বলে, আর বরের অফিস চেয়ার কিনবো বলে। প্রথমে আমরা গিটারটাই দেখবো। এই মিউজিশিয়ান মল, এখান থেকে বর আগেও একবার, বেশ 6-7 বছর আগেও গিটার কিনেছিল, তো বলল এখানেই আসি। তো এখানে এসে আমরা আবার একটা গিটারও কিনবে, তো সেই জন্যই গিটার দেখতে এসেছি। তো বেশ অনেকগুলো গিটারই আমরা দেখলাম, কিন্তু যেই গিটারটা আমরা ভেবে এসেছিলাম যে ওই গিটারটাই বর কিনবে, তো সেই গিটারটা এখন ওই মলে নেই। এই জন্য আমরা একটুখানি ওখানে ছিলাম, তো ঘেটে ঘেটে দেখলো গিটার, তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আর নেওয়া হয়নি, কারণ যেহেতু ছিল না। তারপর এখানে দেখো অফিস চেয়ার দেখার জন্য আমরা অনেকগুলো দোকান, প্রথমে সুপ্রিমে ঢুকলাম, এখানে সুপ্রিমে দেখলাম। অনেকগুলো দোকান ঘেটেছি অফিস চেয়ারটা কেনার জন্য। তারপর এখানে রাজ, তারপরে স্টিলকো, এখানেও ঢুকেছিলাম। স্টিলকোতে ঢুকে অনেক রকম চেয়ার দেখলাম। আমাদের তো যেই বাজেট ছিল সেই বাজেটের মধ্যে নিতে হবে, তো মোটামুটি অনেক চেয়ারই দেখে তো সিলেক্ট করেছি। চলো কোথায় সিলেক্ট করেছি তোমাদের সেটাও দেখাবো। এইখানে দেখলাম, এখানে দেখতে দেখতে বড় ওখানে অফিস চেয়ার দেখছিল, তো আমি এখানে দেখলাম এখানে অনেক ভালো ভালো খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই ছিল। আমি ঘুরে ঘুরে একটু দেখলাম, যে একটু দেখি খাটগুলো কত সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর খাট। আমার খুব ভালো লেগেছে সেই ধারের খাটটা, তো একটু তোমাদেরকেও তাই দেখিয়ে দিলাম। তারপর আমরা এই দোকানে চলে এলাম। এই দোকানে এসেও আবার ওখানে নিলাম না, এই দোকানে এসেও আমরা একটু চেয়ার ঘেটে ঘেটে দেখলাম, তো এখানেও খুব একটা পছন্দ হলো না। তারপর এই দোকানে এলাম, এটা একটা শোরুম, তো এই শোরুমে এসে এই চেয়ারটা দেখলাম মোটামুটি ঠিকঠাক সব কিছুর জন্য, তো এই চেয়ারটাই মেনলি আমরা নিয়ে চেয়ার নিয়ে তো আর বাসে ট্রেনে আসা যায় না, তো ট্যাক্সি করে নিলাম। সঙ্গে সঙ্গে ট্যাক্সি করে সন্ধেও হয়ে গেছে দেখো। আর আবহাওয়াটা সারাদিন এত সুন্দর ছিল, মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছিল, এখনও একটু একটু বৃষ্টি হচ্ছিল। আমরা এই ট্যাক্সি করে আসছি, বাড়ির উদ্দেশ্যেই আসছি চেয়ারটা নিয়ে ও পেছনে বসেছে আর আমি সামনে বসেছি। বৃষ্টি হচ্ছে, তাই তোমাদেরকেও ভাবলাম একটু ওয়েদারটা দেখাই। এত সারাদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি, খুবই সুন্দর রোমান্টিক ওয়েদার ছিল। তাহলে বন্ধুরা, এই বৃষ্টি মুখর দিনে
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমি তাহলে এখানেই ব্লগটা শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো। আমি অবশ্যই নিয়ে আসবো পরবর্তী ব্লগ। তোমরা দেখতে থাকো মৌমিস ডায়েরি।